হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটা রেসিপি, সেটা হচ্ছে পপকর্ন। দেখতেছেন পপকর্ন আজকে আপনাদেরকে কীভাবে ভাজতে হয় ও ভেজে দেখাবো। একটা আপনার ডিক্স লাগবে, কিছু পপকর্ন লাগবে, কিছু অল্প পরিমাণ সয়াবিন তেল। হ্যাঁ, জাস্ট সয়াবিন তেলটা গরম হলেই কিন্তু আমার পপকর্নের কাজটা, ভাজার কাজটা শুরু হবে। দেখতেছেন আমি চুলার মধ্যে অলরেডি দিয়ে দিচ্ছি হালকা করে সয়াবিন তেল, বেশি দিবেন না, কারণ বেশি দিলে আবার জিনিসটা তৈলাক্ত হয়ে যাবে। সো এখন আমি পপকর্নগুলো দিয়ে দিব এখানে। দেখেন খুব অল্প পরিমাণ পপকর্ন দিয়ে জাস্ট ঢাকনাটা আমি কি করে দেব, ঢেকে দিব এবং তার মাঝখানে একটু কাজ করবেন, সেটা হচ্ছে একটু নেড়ে চেড়ে দিবেন, যাতে জিনিসটা একটু কি হয়ে যায়, ফুলার সম্ভাবনা বেশি থাকে তখন। দেখতেছেন অলরেডি আমি কিন্তু দিয়ে দিছি, একটা আওয়াজ হচ্ছে, একটু টুস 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 করে আওয়াজ হচ্ছে, মানে এটা ফুটতেছে, ফুলে যাবে। সো আমি একে একে পর্যায়ক্রমে, আমি যেহেতু অল্প করে নিছি, কিন্তু অল্প করে বেশি নিছি, ভুট্টার এগুলো দিয়ে কিন্তু আমি সবগুলো বাছবো। দেখবেন অনেকগুলো আমি হালকা করে লবণ দিয়ে দিলাম, যাতে একটু খাওয়ার সময় একটু টেস্ট পাওয়া যায়। জাস্ট 1 থেকে 1.5 মিনিটের ভিতর আপনার পপকর্নটা ভাজা শেষ হয়ে যাবে, খুব অল্প সময়ের ভিতর। তো যারা দেখতেছেন অবশ্যই আজকে ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। যারা জানতেন না পপকর্ন কীভাবে আসলে বাছতে হয়, তারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ উপকৃত হয়ে যাবেন কীভাবে বাছতে হয়। আর অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার যে ইউটিউব চ্যানেল পাশে থাকা আইকনটির মধ্যে একটু ক্লিক করে দিবেন, সঙ্গে থাকবেন, ভালো মন্দ জানাবেন। এখন দেখেন খুব আওয়াজ হচ্ছে, দেখেন এই সবগুলো এখানে বেশিক্ষণ লাগে নেই, এই যে আমার এক প্লেট সম্পূর্ণ। তো ঠিক আছে, সবাই করে দেখবেন, টেস্ট করবেন, মজা হলে আমাকে জানাবেন, আমিও খাচ্ছি, আপনারা খাবেন, ইনশাল্লাহ আবার দেখাবে। আসসালামু আলাইকুম।